আমাদের ষড়ঋতুর বছর পরিক্রমায় এখন শরৎকাল। গ্রামের প্রকৃতিতে এখন শরতের শুভ্রতা। মাঠ ঘাট কাশফুলের নান্দনিক সৌন্দর্যে প্রকৃতিকে করেছে আরও মোহনীয়। শরতের সখ্য যেন আকাশের সাথে কাশবনের অবহেলা আর অযত্নে বেড়ে ওঠা কাশফুলের সাথে নিবিড় মিতালি গড়ে ওঠে পথিকের। দিগন্ত ছোঁয়া আকাশের সাদা সাদা মেঘের বেলা আর কাশফুলের শুভ্রতা মিশে একাকার। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নান্দনিক মায়াময় গ্রামের প্রকৃতিকে উপভোগ করার জন্য। কাশফুলের রয়েছে প্রচণ্ড আকর্ষণ ক্ষমতা, যা প্রকৃতিপ্রেমী মানুষদের কাছে টেনে নিয়ে আসে। আমিও তার ব্যতিক্রম নই। শরতের শুভ্রতায় ফসলি জমিগুলো এখন চারণভূমি। নদী এখন শান্ত কোমলতায় পরিপূর্ণ। জেলেরা শেষ সময়ের মাছ ধরার জন্য নদীর বাঁকে বাঁকে খরাজালের পসরা সাজিয়ে বসেছে। শরতের চলে যাওয়ার সাথে সাথে নদী থেকে মাছগুলো নেমে যায় বাটির দেশে, তাই জেলেদের এই আয়োজন।
রাস্তার দুপাশে সারি সারি কাশফুল বাতাসের হিল্লোলে স্বাগত জানায় শরতের আগমন, ভরে দেয় স্নিগ্ধতায়। সত্যি অসাধারণ আমাদের এই গ্রাম্য প্রকৃতি। ইটপাথর ঘেরা কৃত্রিম পরিবেশের সবাইকে গ্রাম্য প্রকৃতিকে উপভোগ করার জন্য আমন্ত্রণ রইল। আশা করি ফিরে আসবেন শিকড়ের টানে, বিলিয়ে দেবেন ভালোবাসার পরশ। তুই তো সেলিব্রিটি লোক, সবাই চিনে। না, এটা তো ঠিক আছে, সবার সাথে সবার যদি কুশল বিনিময় হয় অন্তত পক্ষে মনটা তো ভালো থাকে।